আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু মাই ব্লগ। কালকে এসেছিলাম হচ্ছে গাজীপুর, আর এখন গাজীপুর থেকে যাচ্ছি হচ্ছে রাজশাহী। এখন সময় 12টা 23, আর আমরা আছি হচ্ছে মৌচাক। এটা হচ্ছে গাজীপুর থেকে কোনাবাড়ি যাওয়ার সময় যে মৌচাক পড়ে, এটা হচ্ছে সেই মৌচাক। ওকে, যে রোদ পড়তেছে আর যে গরম, বাপরে বাপ, মানে শান্তি পাচ্ছি না কোনো কিছুতে মনে হচ্ছে। আর এর মধ্যে সকাল থেকে এক ফোঁটা দানা পড়েনি, পানি পড়ছে প্রায় 2 লিটারের উপরে পানি শেষ করেছি, বাট এখন পর্যন্ত খানা কিছুই খাওয়া হয়নি। এখন দেখি রাস্তায় কোথাও একটা দাঁড়িয়ে চান্দুরা, যেটা চন্দ্রা পার করার পরে কোনো একটা দাঁড়াবো, দাঁড়ায় কিছু খেয়ে নিতে হবে। ওটা অনেক প্রচুর ক্ষুধা লাগছে। ও চন্দ্রা ফ্লাইওভার ছেড়ে দিছে, জানতামই না। ওয়াও, এটা তো তাও মানে আমার অনেক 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 বেঁচে গেছে, কারণ যদি নিচ দিয়ে যায় তাই 14 দিকের জ্যাম এখানে এমন আটকা সব গাড়ি এখানে এসে দাঁড়াবে, সব গাড়ি। আর এটা একদম ধ্বংস করে ফেলায়, একদম জাস্ট ধ্বংস করে ফেলায়। আলহামদুলিল্লাহ, আই থিঙ্ক পার হয়ে গেছি আমরা। এরকম জটলা সব সময় লেগে থাকে, এদের অবস্থা এতটা বাজে হয়ে থাকে। এই রাস্তা দেখে আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি, আমি কি আদৌ কি আমি কি রাস্তার দিকে যাচ্ছি নাকি অন্য কোনো জেলা ঢুকতেছি, আল্লাহ ভালো জানে। কারণ হচ্ছে খালি ফ্লাইওভার আর ফ্লাইওভার, মানে কোনো জ্যামের মধ্যে পড়তেছে না। এই পর্যন্ত আমি জানি যে হ্যাঁ একটা জায়গায় পড়বো, ভালোভাবে জ্যামে পড়বো, কখন পড়বো সেটা জানি না, বাট আপাতত নাই আর কি। এভাবে যদি রাস্তা চলতে থাকে তাহলে তো ভালোই হয়। বঙ্গবন্ধু সেতু 58 কিলোমিটার, বগুড়া 40 কিলোমিটার। সেতু যাবো আগে, বঙ্গবন্ধু সেতু, তারপরে না অন্য কোনো দিকে। এই রাস্তাগুলো ঠিক যতটা ভালো, রাশে যখন আমরা ঢুকবো, মানে জাস্ট সিরাজগঞ্জটা ক্রস করবো, ব্রিজটা ক্রস করবো, এরপরে ভাই জাস্ট এরকম রাস্তা যাচ্ছে আসছে, কীভাবে চাপাবে পুরো 3টা জেলা, 3টা না 4টা, সিরাজগঞ্জ থেকে শুরু করে নাটোর, এদিকে রাজশাহী, এদিকে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, সব কয়টার অবস্থা সেম। ওকে, সময় এখন 12:40, আর আমরা এসেছি মাত্র 25-26 কিলোমিটার, অনেক দূর বাকি পাঞ্জেরি। আমি বুঝলাম না, আমার কি ফুয়েল মিটার কি নষ্ট নাকি? আগে একটা ছোটোখাটো একটা ব্রেক নিয়ে আমরা আগে খাওয়া দাওয়া করবো, দেন যাবো। এদিকে লাগছে হচ্ছে আমার সর্দি, মাথা ব্যথা করছে, এর মধ্যে জার্নি, শরীরটা সুস্থ থাকলে ভালো লাগে জার্নি করতে, এখন একটু পেন ফিল হচ্ছে। এখান থেকে টাঙ্গাইলের দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার, আর যমুনা সেতু হচ্ছে প্রায় 37 কিলোমিটার। রাস্তা ভালো, সব ভালো, সবই শান্তি, কিন্তু সমস্যা হচ্ছে গরম। গাড়ি চলছে, বাতাস হালকা লাগতেছে, কিন্তু অতটা না যেটা আমি পুরো রিল্যাক্স হতে পারি বা এই টাইপ কিছু। ভালো লেভেলে গরম লাগতেছে। দেখা যাক, এটা হাজার শুক্রিয়া যে এখন অন্তত জ্যাম ট্যাম বলে কিছু নাই আপাতত। জ্যাম, হ্যাঁ, হাইওয়ে তো অফ করে জ্যাম থাকে না, এটা মেন করলাম যেন সিটির ভিতরে নাই, তাহলে পাগল হয়ে যেতাম একদম। ওকে, বঙ্গবন্ধু সেতু আর মাত্র 22 কিলোমিটার। ওকে, সাউন্ডস গুড। Be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit. আমরা এখন হাইওয়েতে আছি, কিছু বলার নাই। সিএনজি 3 চাকা, শব্দ বাইকারের। সব কথা এক কথা হলো, শান্তির রাস্তা শেষ, এখন চলবে এইভাবে। ওভারটেক করতে যে চাপাই দিবে, চলবে এখন, এগুলোই চলবে, কিছু করার নাই, এমনি চলতেছে, এমনি চলবে। দেখ, রাস্তার কাজ হচ্ছে, হোপসো একসময় হবে, বড় হবে রাস্তা। ওই যে আপনি কই যাবেন বলেন, পার্কিং লাইট দিচ্ছে, চাপাইতেছে।
বঙ্গবন্ধু সেতু। এটাই তো। থ্যাংক ইউ। ওহ, মনে হচ্ছে হাতটা পুড়ে গেল একদম। ওটা কি বানাচ্ছে আবার? রেল লাইন নাকি? বাবা, এই গাইবান্ধা CIP মানে এর প্রচুর তাড়াহুড়া। রাজশাহী 113 কিলোমিটার মাত্র। সিরাজগঞ্জ থেকে পার হয়ে যেমনি এই মানে ভিতরে ঢুকলাম রাজশাহী নাটোরে, তেমনি একদম গাছের একটা আলাদা একটা শেড পাওয়া যায় জায়গাটাতে। মনে হয় যে এটা সাইকোলজিক্যাল প্রবলেম কেন জানি না, বাট দেখলে মনে হয় যে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। দুদিকে গাছ, এদিকে ধানের গাছ ছিল, এগুলো সব কেটে ফেলছে। এদিকে হচ্ছে এদিকের মধ্য দিয়ে রাস্তার মধ্যে। A few moments later. ওকে, একটা ব্রেক নিলাম। এখন ডাইরেক্ট ইনশাল্লাহ রাজশাহী, বাট এর মধ্যে একবার দাঁড়াবো। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু। এখন এটা ছিল হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, আর এরপরে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে ব্রেক নিব হচ্ছে নাটোরে। নাটোর বলতে হচ্ছে পুঠিয়ার সাইডে যাওয়ার পরে একটা নামার ইচ্ছা আছে, বাট শিওর না। ভাবছি ওকে, দেখা হচ্ছে সামনে। একটা জিনিস খেয়াল করলাম পুরো জার্নিটাতে, সেটা হচ্ছে কোনো বাস ড্রাইভার কোনো বাইক যে ওভারটেক করে যাবে সেটাকে আমি জানি নিতে পারে না। এখন পর্যন্ত একটাও বাস ড্রাইভার পাইনি। হ্যাঁ, কিছু কিছু আছে, খুবই রেয়ার, জাস্ট আমি একটা কি দুইটা পেয়েছি, বাকি যতগুলো ওভারটেক করছি তারা আবার কাউন্টার ওভারটেক করছে। মানে জিনিসটাকে তারা কেন জানি মানতে পারে না যে কোনো বাইক আমাকে ওভারটেক করবে। যাই ব্যাপার না, ওভারটেক করে ভালো ওভারটেক করুক, সিগন্যাল দিয়ে ওভারটেক করুক, হর্ন দিয়ে ওভারটেক করুক, কোনো প্যারা নাই ভাই। কিন্তু চাপাচাপি করলে ভাই সমস্যা। নাটোর বড়াই গ্রামে ঢুকছি একটু আগে। এখন নাটোর আসলে মনে হয় যে তো চলে আসলাম, চলে ঠিক আছে। নাটোর অ্যাকচুয়ালি ছোটো না, অনেক বড়। এদিকে বড়াই গ্রাম, এদিকে সিংড়া, আর ওদিকে হচ্ছে পুঠিয়া। এই টুকরাটা হচ্ছে তিন দিকে তিনটা। তো এখন অনেক দূর আছে, অনেক দূর। রাজশাহীতে ঢোকার পরে এই অবস্থা, একদম গাছ ছায়া ছায়া, দুদিকে গাছ। ভালো। এটা কি বনপাড়া? বড়ই গ্রাম। আচ্ছা, পিছনে ধন্যবাদ বনগ্রাম নাকি বনপাড়া। ওই নাটোর থেকে রাজশাহীর যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে অসাধারণ। মানে সিরাজগঞ্জ থেকে নাটোরে ঢুকছে, এখন নাটোর থেকে নাটোর শহরে এখন আসেনি, 5-10 কিলোমিটার মতো আসছে। বাট তার আগে যে রাস্তাটা অসাধারণ, পুরো ছায়া এখানে একটা রাস্তা, খুবই ভালো লাগছে রাস্তাটা। আগে রাস্তা আগে দেখছি, বাট ওইভাবে ফিল হয়নি, যেটা এখন হয় নিচ্ছে আগে আগে এসে। এখানে এতটা রোদ লাগতেছে না বা এতটা গরম লাগতেছে না যতটা পুরো রাস্তাতে লাগলো। এটা হলো পুঠিয়ার এই যে হাতের বাম দিক দিয়ে যায় হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, যেটা সেটা আর কি, সেদিকে।
এখান থেকে মেবি কত হবে 30 কিলোমিটার বা 25 কিলোমিটার কাছাকাছি এরকম কিছু একটা হবে। ফাইনালি রাজশাহীতে ঢুকে পড়ছে। রাজশাহী সিটি কর্পোরেশন, রাজশাহী সিটি কর্পোরেশন। পিছনে গেল হচ্ছে কাটাখালী, আর সামনে হচ্ছে বিনোদপুর, তারপরে কাজলা মানে বিনোদপুর মানে ভার্সিটি গেট, যেটা আর কি যে ভার্সিটি গেট শুরু হয়ে গেছে মনে হয় নাকি। রাশে ঢুকে পড়ছি। সো আজকে ব্লগ এই পর্যন্তই। যদি কোনো কিছু ব্লগে ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।